এটা হচ্ছে হিটারের জ্যাক, একটা আর্থিং, দুটো হিটার। এটা হচ্ছে হিটারের এনটিসি, এটা হচ্ছে পাম্প। পুরো একসাথে অ্যাসেম্বলিটা আসে এরকমভাবে। এটা ফিটিং করতে হবে। এদিকে এই ক্লিপটাকে স্ক্রুটা বেরিয়ে আসবে। এদিকের এই ক্লিপটা, হিটারটা এদিকের ক্লিপ এইভাবে বেরিয়ে আসবে। তারপরে হিটারটাকে এখানে একটা কাপড় রেখে দিতে হবে, জল পড়বে। এই ক্লিপ ওপরে একটা রবার আছে, এটাকেও খুলতে হবে। হ্যান্ডি ক্লকওয়াইজ, এদিকে ডান দিকে এইভাবে ঘুরিয়ে দেবেন, অটোমেটিক খুলে আসবে। ঘুরিয়ে দেওয়ার পর আবার ডান দিক বাঁ দিক এইভাবে করতে হবে। আর এটা হালকা একটু ওপরের দিকে, পেছনটা ওপরের দিকে তুলতে হবে, বেরিয়ে আসবে। এর মধ্যে জল থাকে, সাইডে রাখবে। জলটা এটা পুরোটা মুছে নিতে হবে, না হলে এটা চলবে না। ফিটিং করতে গেলে এই যে গ্রুপটা আছে, এটা ওই সাদা পাইপের ভেতরে ঢুকে যাবে। এটা এই দিক দিয়ে এটাই ফিটিং করলেন। ওটাকে এদিকে সোজা করে দিতে হবে, ব্যাস বসে গেছে। এবারে একটু টাইট করার জন্যে আপনাকে এই যে ক্লিপটা আছে, এটাই নিচের দিকে আছে, এটাকে ঠেলে একটু উপরে করে দিতে হবে। এই ক্লিপটা এই পর্যন্ত, লাস্ট এই পর্যন্ত এটাকে তুলে দিতে হবে, তাহলে এটা টাইট আছে। তারপরে বাদ বাকি ফিটিংস আর কিছু নেই। ইলেকট্রিক লাইনটা দিয়ে দেব, এটা মোটর। এটা হিটার আছে, এনটিসি সেন্সর। হিটার ফিটিং, হচ্ছে পিসিবি। এই একটা ফিটিং করলাম, এই চেপে দেবেন, লক। লক এটা কোনো সময় যদি খুলতে হয় পিসিবি, এই সাইডে টেস্টার দেবেন, চাপ দেবেন, উঠে আসবে।